ও ভাই, লাইলা ম্যাডাম ডিম দিয়েছে দেখো কতগুলো। এ বাবা, ভাঙা কেন? আজ হাটে আসা সার্থক। দেখো ফাইনালি খুঁজে পেলাম ঢের সারা কোয়েল। আজ আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। আর দুঃখে পড়ে টার্কিটাকেও দিয়ে দিলাম, একদম ছেড়ে দিলাম, বিক্রি করে দিলাম। তো হ্যালো পেটস লাভার, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল ইউনিক বাংলা আর্ট। আর তোমাদের সাথে আমি অনু। বাবার বাড়ি থেকে ফিরে অনেক দিন না লাইলা মজনুর ডিমের খোঁজ নেওয়া হয়নি। চলো দেখি স্যার ম্যাডাম মিলে ডিম পেড়েছে নাকি দেখি। ওয়ে ভাই, কতগুলো ডিম রে! 1 2 3 4 5। এ বাবা, এটা আবার ফুটো। সবগুলো কি এমন নাকি? না, এটা ভালো। কে যেন বদমাইশি করে ঠক্কর দিয়েছে। আজ না রবিবার, বগুলায় হাট আছে, চলো একটু ঘুরে আসি, কি বলো? যাবে তো? আজ কি জম্পিস ঠান্ডায় পড়েছে গো। আর সূর্যদেব আজ ছুটি নিয়েছে ডিউটি থেকে। বছরের শুরু, দেখো কোথায় গিয়ে পিকনিক করছে। দেখো পৌঁছলাম ফাইনালি হাটে। হাট সবে বসা শুরু হয়েছে। হাঁস রয়েছে, সোনালী মুরগি রয়েছে, আর এই আঙ্কেল খাচ্ছে। আরে ওইটা কি কোয়েল পাখি না? ও ভাই, তোদের আমি কত খুঁজেছি রে কোয়েল পক্ষী। এখানে কটা বেবি হাঁসও রয়েছে। কোয়েলের মেল ফিমেল কিভাবে বোঝে জানো? দেখতে তো একই রকম লাগে, তাহলে বোঝে কিভাবে জানো তোমরা? দেখাচ্ছি, দেখো। এই দেখো, পাখির পেছনের পদুতে চাপ দেওয়া লাগে। এবার দেখবে চাপ দেওয়ার পর কিছু একটা হোয়াইট হোয়াইট মতো বেরোবে। যেটার বেরোবে মনে করবে সেইটা মেল, আর যেটার বেরোবে না সেইটা ফিমেল হবে। এভাবে দেখে কিনবে, না হলে কি হবে, মেয়ে মেয়ে হয়ে যাবে, না হলে ছেলে ছেলে হয়ে যাবে। নেবার পর আবার আর একটা ঝামেলা উপস্থিত। কিভাবে নেব, ব্যাগ তো আনতে ভুলে গেছি। তারপর বুদ্ধি করে প্রতিদেব বাবুর স্কুল জুতোর যে বক্স আছে না, সেইটা বের করলো। ওর মধ্যে ফিট হয়ে গেল কোয়েলগুলো। আর পেন দিয়ে ফুটো ফুটো করে দিচ্ছে, দেখো কি ভালোবাসা। চলো একবারে বাড়ি গিয়ে দেখাই, না হলে এই কিউটিদের নিয়ে আমি ভিডিও শুট করতে পারবো না। এবার কোথায় রাখি, কোথায় রাখি, কোথায় রাখি, কোথায় রাখি রে তোদের? চল ম্যাঙ্গোর ঘরে রাখি, নিচে আর রাখবো না, না হলে আমার জেরি জিওর মতো তোরাও হারিয়ে যাবি। এ কি রে, কি হলো? টেসে গেলে নাকি? ইস, এটা কি মরে গেল নাকি? আরে না না, এ বাবা, ওই ওই লাফ দিয়ে উঠেছে। চলো ফটাফট পায়ের বাঁধনগুলো খুলে আগে কেজে রাখবো, ঠিক আছে? আর ওদের স্ট্রেসটা একটু কমে গেলে ছেড়ে দেবো। দাঁড়া, ওদেরকে একটু জল দিই। ও বাবা, কি পিপাসাটা না পেয়েছে গো। আরে ঠান্ডায় পড়ে যাবি, ঠান্ডায় নে নে ভেতরেই দিয়ে দি, চল চল। বাবা কিভাবে খাচ্ছে দেখো।
একটু মনে হয় চনমনে লাগছে, এবার ভেতরটাই ছেড়ে দিই। দেখো মেলটা দিব্যি বসে আছে আমার কাছে, আর এই কটকটি কি দেখো, রাখতেই পারছি না। যাও চলে যাও, ছেড়ে দিচ্ছি। খুদ ছিটিয়ে দিয়েছি, এগুলো খুঁটে খাচ্ছে। ওই দেখো দুটো আনা কি কম হয়ে গেল। এখন একটু একটু আফসোস হচ্ছে জানো, আবার খুঁজে পাওয়া যায় না সহজে। মনে হচ্ছে আরো একটা নিয়ে আসি। এই যাবে নাকি? চলো চলো যাই, আবার নিয়ে আসি। উঠলো বাড়ি তো কটক যাই, চলো কটক গিয়ে নিয়ে আসি। দেখো পৌঁছে গেছি আবার সেই পুরনো জায়গায়, তবে হাট এখন একটু ভিড়, অনেক প্রাণী এসেছে। আর ওই যে ওই আঙ্কেলের ওই যে কোয়েলের বক্স, ওতে অনেকটাই কমে গেছে, তখন দেখে গেছিলাম আরো কটা বেশি। এ বাবা দেখো ওর পাশে কতগুলো কোয়েল নিয়ে বসেছে, দুটো বক্স ভর্তি। চলো ওইখান থেকেই নিই, দেখি। দাদাকে বললাম কি বাইরে দেখানো যাবে বের করে, বললো কি না উড়ে যাবে। ঠিক আছে এখান থেকেই দেখি। দেখো ওই যে অ্যাশ কালারের দুটোকে ভাল লাগছে না, দেখি এইটা মেল না ফিমেল, দুটো বের করুক। হ্যাঁ ফিমেল আছে, এইবার কিন্তু আমি মেল নিইনি। মেল আগে একটা নিয়েছি, তাহলে 3টে ফিমেল হবে, একটা মেল হবে, ঠিকঠাক। এইবার আর ভুল করিনি, এই দেখো ব্যাগ এনেছি, ব্যাগের মধ্যে নিয়ে নিলাম দুটোকে। চলো এবার হুশ করে বাড়ি যাই। একা একা এসছি তাই আর ভিডিও শুট করতে পারলাম না, বাড়ি পৌঁছি দেখাচ্ছি। চলো এই হয়ে গেল আমার স্বপ্নের বার্ড। কবে থেকে খুঁজছি জানো, অনেক দিন ধরে। তোমাদেরও কিন্তু বলছি যে কোয়েল পাখি থাকলে জানিও, লাইভে সেই দিনও বললাম। ফাইনালি পরের দিনই পেয়ে গেলাম, দারুণ হ্যাপি লাগছে। আর রাত্রেবেলা দেখো নিচটাই বস্তা পেতে পুরো বিছিয়ে দিয়েছি। ম্যাঙ্গোর ঘর, ম্যাঙ্গো ওপরটাই থাকতো, এদের নিচেরটাই ঢুকিয়ে দিচ্ছি, এরাই যাচ্ছে একা একাই। আর তারপর ইট দিয়ে আটকে দিলাম। না তো গুড নাইট তোমাদের, গুড নাইট। যাও তোমরা সবাই ঘরে গিয়ে আরামসে ঘুমাও, শান্তিতে ঘুমাও। আর তোমাদেরও গুড বাই, গুড বাই। তো ভাই লোক আজ এই পর্যন্তই। আমার সকল প্রাণীর ভালোবাসার আপডেট পেতে অবশ্যই আমার সাথে জুড়ে থেকো। রাধে রাধে।